অরণ্যের পথে যেও না, জানো কি? ওই পথ তোমার জন্যে নয়, কিন্তু ওই পথের পথিকটি যে আমার, তার পথে আমার পথ। অরণ্য বড় ভয়াল, ভীষণ। সেখানে ক্ষুধার্ত সাপদের মতো বিপদ লুকিয়ে থাকে। অন্ধকারে তার চোখ জ্বলে, তার জিহ্বা লালায়িত হয়। অরণ্যের ভাষা যে বসুন্ধরার ভাষা। সে ভাষা কেমন করে যেন শিখেছি আমি। সেই কবে কে যে কানে কানে ঘুম পাড়ানি গানের সুরে সে ভাষা ঢেলে দিয়ে যেত, বলতে পারি না। শুধু মনে করতে পারি তার শরীরের গন্ধ, আদিম, মেদুর, মাটির গভীর থেকে উঠে আসা। সে বলতো, অরণ্য তোমার অপেক্ষায়, যেও তার কাছে। সেখানে তোমার পিতৃব্যরা বিপুল বৃহৎ বনস্পতি হয়ে যুগ যুগান্তরকে ধারণ করে আছেন, যেও তাদের কোলে। সেখানে দামাল কালো ঐরাবতের মতো মেঘপুঞ্জ হরিতের বুকে দাপিয়ে ঝড় তোলে, বৃষ্টি আনে, অরণ্য ভেজে সেই অমৃত বর্ষণে। সেখানে মাটির গভীরে মহাকাল অনন্তকালে শিকড় হয়ে নিজেকে মেলে রেখেছেন, উন্মুক্ত করে রেখেছেন তার শিরা উপশিরার উষ্ণ প্রস্রবণ। আদি অন্তহীন উদাত্ত শ্লোকে তিনি আবাহন করেন নূতন প্রাণী স্রোতকে নববর্ষার প্রথম আলিঙ্গনে। তার জটাজাল দোল খায় বনস্পতির আদিম উদ্দামতায়। ঘুমিয়ে থাকা অঙ্কুর সবুজ মেঘের মতো ঢেউ তোলে ধরিত্রী স্তন্যপান করবে বলে। ভূমিজা, কন্যা আমার, যেও তাদের উদযাপনে ফেনিল শুভ্র শঙ্খ হাতে। তার মঙ্গল নাদে জানিয়ে দিও বসুন্ধরা আবার গর্ভিণী হলেন। জানো কি, রাজগৃহে নিরাপদ আশ্রয় রাজবধূর প্রাপ্য। এখানে বৈভবের প্রাচুর্যে কোমল শয্যার নিবিড় শান্তিতে তুমি সুখে থাকো, সুরক্ষিত থাকো। যা অচেনা, যা অনিশ্চিত, তার দিকে এগিয়ে যেও না। রাজগৃহের অন্ধকার অলিন্দের আনাচে কানাচে লুকিয়ে থাকে বিচিত্র ছায়ামূর্তি তীক্ষ্ণ দন্ত নখর নিয়ে। মশালের আলোয় আলোকিত পথে তারা মনুষ্যরূপ নেয় বটে, কিন্তু তারা মানুষ নয়। সাপদ ক্ষুধা মেটাতে আক্রমণ করে, সে আক্রমণ প্রয়োজনের। মানুষ আক্রমণ করে হিংসা প্রতিহিংসার পাশবিক আনন্দ চরিতার্থে। বৈভবের কারাগার থেকে দারিদ্র্যের দাক্ষিণ্যে আমার মুক্তি। আমার জীবন নির্বাসনের আরণ্য গল্প লিখবে বলে অপেক্ষামান। এখনই তার সূচনা হোক। এই পথ হোক আমার ঘরে ফেরার গল্প। আমার প্রভু বন্দী হবেন সভ্যতার বেড়াজালে রাজদণ্ড হাতে। আমি মুক্ত হব ধরিত্রীর আলিঙ্গনে, অসীমের ঔদার্যে। তবেই অনাদিকালের কবি মহাকাব্য রচনা করবেন। তবে কি এই বনবাস তোমার বন্ধ ডানায় গতি দিল, আকাশের মন্ত্র দিল? মৃত্তিকার গর্ভ থেকে যে কন্যা উঠে আসে, তার নারী জুড়ে থাকে প্রকৃতির নারীতে। তার মধ্যে বয়ে চলে স্রোতস্বিনী প্রেম, দুর্বার অব্যর্থ। রাজৈশ্বর্যের শীতল প্রস্তরীভূত দিনের গায়ে সেই প্রেম গুমরে গুমরে মাথা কোটে। কালো পাথরের সুউচ্চ স্তম্ভের মধ্যবর্তী পথের পিচ্ছিলতার ওপারে স্বর্ণ রাজ সিংহাসন। সে পথ তাঁর, আর সুবিশাল বনস্পতির মায়াময় নিবিড়তায় ছড়িয়ে থাকা উদযাপন, এ পথ আমার। তিনি ঈশ্বর হবেন, আমি হব প্রকৃতি। এমন মিলন কি সহজ কথা? তাই হে জীবন, তুমি প্রশ্ন বনে যাও। ভূমিজা বৈদেহী এগিয়ে যাক মহাকাব্যের পথে মুক্তির সাধনা।